আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রেসিপিস বাই শেহজাজ মম। আজকের রেসিপিটা কিন্তু খুবই স্পেশাল। আর আজকের রেসিপিটা স্পেশাল এই কারণে যে এটা আপনাদের ছোটবেলার স্মৃতি মনে করিয়ে দিবে। তো আজকের আমার রেসিপি হলো ব্যাচেলর এবং পিকনিক স্পেশাল চিকেন খিচুড়ি রেসিপি। গ্রাম বাংলার পিকনিক মানেই কিন্তু খিচুড়ির সাথে ডিম কিংবা মুরগি ভুনা। তো সেই ধারাবাহিকতায় আমি আপনাদেরকে আজকে চিকেন খিচুড়ি ভুনা করে দেখাবো খুবই সহজভাবে। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যাবেন না। শুরুতেই আমি মুরগির মাংসের সঠিক ওজনটা বের করে নিব, এতে করে রান্নায় মশলার পরিমাপটা ঠিক করতে সুবিধা হয়। 1 কেজি 650 গ্রামের ওজনের একটা আস্ত মুরগিকে কেটে ধুয়ে পরিষ্কার করার পরে আমি এটাকে ওজন করে নিচ্ছি। আর এখন এটার ওজন দাঁড়িয়েছে প্রায় 1 কেজি 35 গ্রামের মতো। আর যাদের কাছে কিচেন স্কেল নেই তারা মুরগি কেনার সময় যে ওজন থাকবে পরিষ্কার করে কেটে নেওয়ার পরে তার থেকে 38 থেকে 40% ওয়েট বাদ দিলেই প্রসেস করা ওজন চলে আসবে। আর মুরগির টুকরোগুলোকে আমি থাই এবং লেগ এভাবে আস্তই রেখেছি। যেহেতু পিকনিক স্পেশাল চিকেন খিচুড়ি, তো এই পিসগুলোর উপরে কিন্তু সবার আগ্রহ একটু বেশিই থাকবে। এবার চলে এলাম মূল রান্নায়। প্রথমেই চুলায় একটি পাত্র বসিয়ে তাতে আধা কাপ পরিমাণ সয়াবিন তেল গরম হতে দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ কুচানো পেঁয়াজ। আর এই পেঁয়াজটাকে তেলে সামান্য একটু ভেজে নিব, তবে খুব বেশি ব্রাউন করব না। হালকা ব্রাউন হয়ে আসলে এখানে বাটা মশলা কিছু অ্যাড করব। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। ব্যাচেলর এবং পিকনিকে যদি এই ঝামেলা করতে না চান সেক্ষেত্রে কিন্তু কাটা মশলাও ব্যবহার করা যাবে। ইতিমধ্যে আমি 2 টেবিল চামচ রসুন বাটাও এখানে অ্যাড করে দিয়েছি। এই বাটা মশলাটাকে একটু ভেজে নিয়ে আধা কাপ পরিমাণ পানি যোগ করছি, যাতে শুকনা মশলাগুলো পরবর্তীতে ভালো করে কষানো হয়ে যায়। যেহেতু পিকনিক স্পেশাল চিকেন খিচুড়ি, তাই আমি অত ঝামেলায় যাব না, সরাসরি প্যাকেট মুরগির মশলা ব্যবহার করছি। এতে করে ঝামেলাটা কমে যায়, আর সাধারণত পিকনিকে অত ঝামেলা করা সম্ভব হয় না। তো এবার এই মশলার সাথে সামান্য একটু লবণও আমি অ্যাড করে দিচ্ছি, তবে লবণটা বুঝে দিতে হবে, কারণ প্যাকেট মশলাতেও কিন্তু লবণ থাকে। এবার মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিব। আর হ্যাঁ, প্রতিটা প্যাকেট মশলায় কিন্তু লেখা থাকে 1 কেজি মাংসের জন্য 20 গ্রাম মশলার প্রয়োজন হবে। তবে যেহেতু আমি এখানে খিচুড়ি রান্না করব এই চিকেনটা দিয়ে, এই জন্য আমি একটু ডাবল পরিমাণ মশলা এখানে ব্যবহার করেছি। এতে করে খিচুড়িটা খেতেও অনেক বেশি টেস্ট হয়। তো 4-5 মিনিট কষানোর পরে মশলাটা কিন্তু আমার পুরোপুরি তেল ছেড়ে এসেছে, মানে পারফেক্টলি কষানো হয়ে গেছে। এবার এই কষানো মশলার মধ্যে আগে থেকে ধুয়ে টুকরো করে রাখা মুরগিটা দিয়ে দিচ্ছি। আর মুরগিটা খুব ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নিয়ে কষাতে হবে পানি ছাড়াই। এ পর্যায়ে কিন্তু কোনো পানি দিব না। যদিও আমি আজকে গ্যাসের চুলায় রান্নাটা করছি, তো সাধারণত পিকনিকে যারা খড়ি বা লাকড়ির চুলায় রান্না করে থাকেন তারা কিন্তু অবশ্যই চুলার জালের পরিমাণটা ঠিক রাখবেন। আর ঢাকনা দিয়ে মাংসটা কষিয়ে নিতে হবে, কিন্তু চুলার জালের উপর নির্ভর করে আপনাকে বারে বারে এটাকে নিচ থেকে নেড়ে দিতে হবে, যাতে লেগে না যায়। প্রথম পর্যায়ে এভাবে পানি ছাড়া মাংসটাকে যত ভালো করে কষিয়ে নেবেন, টেস্টটাও কিন্তু তত ভালো আসবে। তো এবার মাংসটা কষানো হতে থাক, চলে যাচ্ছে অন্যদিকে চাল ডালের প্রসেস করতে। পিকনিকের চিকেন খিচুড়ি রান্নার জন্য আমি এখানে নিয়েছি নর্মাল ভাতের চাউল 4 কাপ পরিমাণ, তবে এখানে পোলাওর চাউলও কিন্তু ব্যবহার করা যাবে। সাথে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ মসুরের ডাউল এবং 1 কাপ পরিমাণ কলার ডাউল। তবে ঝামেলা করতে চাইলে এখানে মুগের ডাউলও ব্যবহার করা যাবে, সেটা কিন্তু একটু ভেজে নিতে হবে। তো এবার নর্মাল পানি দিয়ে আমি চাল এবং ডালটাকে একসাথে খুব ভালো করে কষলে ধুয়ে নিব। আর হ্যাঁ, চাল এবং ডালের পরিমাপ কিন্তু এখানে ছিল চাউলের তুলনায় ডাউল অর্ধেক, অর্থাৎ 4 কাপ চাউলের জন্য টোটাল 2 কাপ ডাউল। 2-3 বার পানি পাল্টে চালটাকে পরিষ্কার করে ধুয়ে আমি পানিটা নিংড়ে নিয়েছি। তো এবার দেখে আসি মাংসের কি অবস্থা। ইতিমধ্যে কিন্তু আমার মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে এবং দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু কিছুটা তেলও উঠে এসেছে। এই পর্যায়ে আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, কারণ খিচুড়িতে মাংসটা অ্যাড করার জন্য আমার কিছুটা ঝোল প্রয়োজন হবে। তো আমি এইভাবে একটু নাড়া দিয়ে এবার ঢাকনা দিয়ে আরেকটু অপেক্ষা করছি মাংসটা আরেকটু সেদ্ধ হয়ে নিক। মাংসটা কিন্তু আমি পুরোপুরি 100% সেদ্ধ করব না। মাংসটা যখন 80% মতো সেদ্ধ হয়ে গেছে বলে মনে হবে, ঠিক তখনই আমি চুলার জালটা বন্ধ করে ঢাকনা দিয়ে এটা এক পাশে রেখে দিব। তো খিচুড়িটা রান্নার জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণ সরিষার তেল ব্যবহার করছি, এতে খিচুড়ির টেস্টটা খুবই ভালো আসে। তবে চাইলে এখানে সয়াবিন তেলও ব্যবহার করা যাবে।
তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি 10-12টা ছোট নতুন আলু। তো এটা অপশনাল, চাইলে দিতে পারেন, তবে এই আলুগুলা কিন্তু পিকনিকের খিচুড়িতে মেইন আকর্ষণ থাকে। তো এই তেলে আলুটাকে একটু ভেজে নিয়ে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ মোটা করে কাটা পেঁয়াজ। যেহেতু ব্যাচেলর এবং পিকনিক স্পেশাল খিচুড়ি, তাই আমি পেঁয়াজটাকে খুব কষ্ট না করে মোটা করেই কেটেছি, চাইলে কুচি করেও দেওয়া যাবে। সাথে এখানে কিছু গরম মশলা অ্যাড করছি, 3টা তেজপাতা, 3-4 টুকরো দারুচিনি এবং 4-5 টুকরো এলাচ ফল। আর এলাচ ফলটা মাঝখান থেকে চিড়ে দিচ্ছি যাতে করে ঘ্রাণটা ভালো আসে। তবে পিকনিক এবং ব্যাচেলর স্পেশাল খিচুড়ি যেহেতু, হাতের কাছে এই গরম মশলা না থাকলে প্যাকেট যে মুরগির মশলাটা ব্যবহার করেছিলাম সেটা থেকে একটু দিয়ে দিলেও কাজ চলে যাবে। আর এখানে খিচুড়ির কালারটা আনার জন্য আমি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি আর সামান্য একটু প্যাকেট সেই মুরগির মশলাটা অ্যাড করছি। এতে করে খিচুড়ির টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়। তো গরম মশলা যদি হাতের কাছে না থাকে, এই মশলাটাই আর একটু বেশি অ্যাড করে দিবেন, তাতেই হয়ে যাবে। এবার মশলাটাকে একটু ভেজে নিয়ে ধুয়ে রাখা চাল ডাল এখানে দিয়ে দিচ্ছি। আমি জানি শহুরে জীবনে ব্যাচেলররা বা পিকনিকের সময় এত ঝামেলা এখন আর করা সম্ভব হয়ে ওঠে না, তাই আমি এখানে প্যাকেট মশলা ব্যবহার করেছি রান্নার প্রসেসটাকে সহজ করার জন্য। চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের প্যাকেট মশলাই এখানে ব্যবহার করতে পারেন। আর ঝালের জন্য 8-10টি কাঁচামরিচ ফালি করে দিয়েছি এবং টেস্ট বাড়ানোর জন্য 10-12 কোয়া রসুন আস্ত করে দিয়ে দিয়েছি, এতে করে খেতে খুব ভালো লাগে। চাল আর ডালকে এবার একটু ভেজে নিব, তবে ভাজার প্রসেসটা খুব বেশি লং না করলেও চলবে, যেহেতু পিকনিকের খিচুড়ি তো এত ধৈর্য আর কোথায় বলুন। চাল আর ডালটাকে আমি 5-7 মিনিট ভেজে নিয়েছি, তারপরে এখানে গরম পানি অ্যাড করে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। আর আমি এখানে টোটাল 4 কাপ চাউলের জন্য 3 গুণ পানি অর্থাৎ 12 কাপ এবং 2 কাপ ডাউলের জন্য 2 গুণ পানি অর্থাৎ 4 কাপ, টোটাল 16 কাপ পানি ব্যবহার করেছি। সাথে স্বাদমতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। এবার এটাকে নাড়া দিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব সেদ্ধ হওয়া পর্যন্ত। আচ্ছা, পানির পরিমাণ নিয়ে কিন্তু খুব বেশি চিন্তার কারণ নেই। যখন দেখবেন খিচুড়িটা এরকম সেদ্ধ হয়ে এসেছে, বাট আপনার যদি মনে হয় আরেকটু পানি প্রয়োজন, তবে কিন্তু এখানে কিছুটা গরম পানি আবারও অ্যাড করে দিতে পারেন, তবে অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে। আমি যে পরিমাণ পানি দিয়েছিলাম তাতে কিন্তু খিচুড়িটা অ্যাকুরেটভাবে ঝরঝরে হয়ে যেত, তবে যেহেতু এটা পিকনিক খিচুড়ি, তো আমি খুব বেশি ঝরঝরা না করে আর একটু হালকা পানি অ্যাড করেছি, এতে করে খিচুড়ির টেক্সচারটা অনেকটা মাখো মাখো হবে। খিচুড়িটা যখন প্রায় 80% মতো সেদ্ধ হয়ে এসেছে, তখন আমি মাঝখান থেকে একটু জায়গা করে নিয়ে ভুনা মাংসটা ঢেলে দিচ্ছি। আর এই একইভাবে কিন্তু আপনারা বিফ কিংবা মাটন দিয়েও এই পিকনিক খিচুড়িটা তৈরি করে নিতে পারেন, শুধুমাত্র প্যাকেট মশলাটা বিফ বা মাটন রান্নার মশলাটা কিনলেই চলবে। মাংসটার উপর দিয়ে খিচুড়িটা ভালো করে বিছিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দমে রাখছি 10 মিনিট। তো 10 মিনিট পরে আমি এটাকে এবার মিক্সড করে দিচ্ছি। আর এই যে চিকেনের ঝোলটা রেখেছিলাম কিছুটা, চিকেনের ঝোল এবং খিচুড়িটা খুব ভালো মতো মিক্সড করে দিলেই কিন্তু আসল টেস্টটা চলে আসবে, যেটা খেতে খুবই মজা হবে। আর আমি যেহেতু গ্যাসের চুলায় রান্নাটা করছি, তো চুলার জালটা কিন্তু এই পর্যায়ে আমার আছে খুবই লোতে। তবে আপনারা কয়লা বা লাকড়ির চুলায় রান্না করলে অবশ্যই জালটা একেবারেই কমিয়ে দিবেন, জাস্ট কয়লার যে হিটটা থাকবে সেই হিটেই কিন্তু এই দমটা হয়ে যাবে। তো ভালো করে মিক্সড করে এবার ঢাকনা দিয়ে অপেক্ষা করব আরও 10 মিনিট। তো 10 মিনিট পরে আমার খিচুড়িটা রেডি, তবে চাইলে কিন্তু এখানে কিছুটা ধনেপাতাও অ্যাড করা যাবে। এবার চলে যাচ্ছি আমি পরিবেশনে। পিকনিকের খিচুড়িটা গরম গরম তোড়জোড় করে খাওয়ার মজাই কিন্তু আলাদা। আমি নিশ্চিত হাঁড়ি থেকে নামানোর আগেই কিন্তু ছোটোবেলায় আমরা যেরকম প্লেট নিয়ে হাজির হয়ে যেতাম পিকনিকের এই খিচুড়িটা খাওয়ার জন্য, আর আশা করি আপনাদেরও সবার সেই অভিজ্ঞতা অবশ্যই আছে ছোটোবেলার। তো ছোটোবেলার সেই অভিজ্ঞতাকে নতুন করতে আবারও আমি এই রেসিপিটা আপনাদের কাছে প্রেজেন্ট করলাম আমার মতো করে। আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনাদের সবার ছোটোবেলার পিকনিকের অভিজ্ঞতাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। আজকে যেহেতু পিকনিক স্পেশাল খিচুড়ি, তাই আর কোনো হাবভাব নয়, সরাসরি হাত দিয়েই শুরু করছি। আর মাংসটাও একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা কতটা সফট হয়েছে। আর খিচুড়িটা খেতে কেমন হয়েছে সেটা তো অবশ্যই আপনারা বাসায় তৈরি করে আমাকে জানাবেন। আলুটাও কিন্তু দেখতে পাচ্ছেন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো আমি আমার পিকনিক স্পেশাল খিচুড়ি অলরেডি এনজয় করা শুরু করে দিয়েছি। আশা করি আপনারা বাসায় তৈরি করবেন, আর তৈরি করে কেমন হয়েছে সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল বাটনটি রয়েছে সেটি অ্যাক্টিভ করে রাখবেন, এতে করে আমি কোনো রেসিপি আপলোড করলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন।
তা আজকে এখানেই বিদায় নিচ্ছি, শীঘ্রই আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।